বন্ধুরা, আজকে তো আমি মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে ডিমগুলো ঢুকিয়ে দেখবো কি হয়। হয়তো আজকে আমার এটা দেখে তোমরা ভাবতে পারো আমি পাগল হয়ে গেছি, কিন্তু আমি আজকে এই পাগলামিটাই করব। মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে আজকে আমি ডিমগুলো ভরে দেখবো ডিমগুলো কি ফেটে যায় না আস্তই থাকে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে বন্ধুরা, আমি ইদানিং দেখতে পাচ্ছি মেয়েদের নাচানাচির ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে, কিন্তু মায়ের ভিডিওতে কেউ লাইক সাবস্ক্রাইব করে না। মায়ের জন্য আমার ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে সুন্দর করে আই লাভ ইউ মা লিখে যাবেন। বন্ধুরা, শেষে তো আমি ডিমগুলো ভরে একটা বেলুন লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমার ডিমগুলো তো কিছুই হয়নি, ডিমগুলো তো পুরোই আস্ত আছে।